আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের যখন হাঁচি পড়ে তখন কেন চোখ বন্ধ হয়ে যায়? নিশ্চয় ভাবছেন হাঁচি পড়ার সঙ্গে চোখ বন্ধ হওয়ার কি সম্পর্ক রয়েছে। যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমাদেরকে জানতে হবে আমাদের হাঁচি পড়ে কেন। যখন আমাদের নাকে কোনো ডাস্ট বা পারফিউম ঢুকে পড়ে তখন তারা নাকের মধ্যে ইরিটেশন করতে থাকে। তখন আমাদের মাথার মধ্যে সিগন্যাল যায় এবং আমাদের ব্রেন সিগন্যাল পাঠায় যে এই জীবাণুকে এক্ষুনি বের করতে হবে, না হলে এটা আমাদের শরীরে ক্ষতি করতে পারে। আর ঠিক তখনই আমাদের হাঁচি পড়ে। আর এই হাঁচি পড়লে আমাদের চোখ বন্ধ হয়ে যায়, কারণ যখন আমাদের নাক থেকে ওই জীবাণুগুলো হাঁচির মাধ্যমে বেরোয় তখন যাতে ওগুলো আর চোখের মধ্যে না যেতে পারে তার জন্য জোরালোভাবে হাঁচি পড়ে এবং আমাদের চোখ বন্ধ হয়ে যায়।